আজকে মাত্র এক টুকরো মাছ দিয়ে বানিয়ে ফেলেছি অসাধারণ স্বাদের একটা রেসিপি। অনেক সময় এক টুকরো মাছ বেঁচে যায়, এক টুকরো মাছ দিয়ে তো পুরো পরিবারের রান্না করা যায় না, তাই ভাবনা এসে যায় যে কি করব এটা দিয়ে। আজকে আর ভাবতে হবে না, দেখুন এক টুকরো মাছ দিয়ে কিন্তু আমি পুরো পরিবারের জন্যে একটা অসাধারণ স্বাদের রেসিপি তৈরি করে ফেলেছি। একটা রুই মাছের টুকরো ছিল, সেটাকে আমি নুন, হলুদ আর একটু লঙ্কার গুঁড়ো দিয়ে খুব ভালো করে মাখিয়ে নিচ্ছি। খুব ভালো করে মাখিয়ে নিতে হবে। এবার সরিয়ে রাখলাম। একটা মাঝারি সাইজের বেগুন নিয়েছি, বেগুনটা আগে থেকে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এবার আমি গোল গোল করে বেগুনটাকে কেটে নিচ্ছি। বন্ধুরা, এত স্বাদিষ্ট যে এই রেসিপিটা হয়েছে আমি বলে বোঝাতে পারবো না আপনাদেরকে। বেগুনটার একটা টুকরোতে একটু পোকা মতো ছিল, সেটা তুলে ফেলে দিচ্ছি। বেগুনে এরকম প্রায় সময় পোকা থাকে, তাই সেগুলোকে বাদ দিয়ে রান্না করতে হবে। এবার বেগুনটাকে একটু ধুয়ে নিলাম, নিয়ে একটু লবণ দিয়ে দিলাম, দিয়ে এর মধ্যে দিয়ে দিচ্ছি একটুখানি হলুদের গুঁড়ো, দিয়ে খুব ভালো করে এটাকে মাখিয়ে নিচ্ছি। লবণ আর হলুদটার সঙ্গে বেগুনগুলোকে ভালো করে ম্যারিনেট করে নিচ্ছি। দেখুন, খুব ভালো করে মাখিয়ে নিতে হবে। মাখানোটা হয়ে গেছে, এবার সরিয়ে রাখছি। এবার আমি একখানা টমেটো, একটা মাঝারি সাইজের পেঁয়াজ নিয়েছি আর অনেকটা পরিমাণে রসুন নিয়েছি। এই রান্নাটাতে একটু রসুনের পরিমাণটা বেশিই লাগবে, তাহলে কিন্তু খুব স্বাদ হবে। এবার পেঁয়াজটাকে আমি মাঝখান দিয়ে কেটে একটু বড় বড় সাইজের করে কেটে নিচ্ছি। খুব বেশি বড় করিনি, ভিডিওতে যেমন দেখাচ্ছি সেরকম করেই কেটে নিয়েছি। দেখুন, এবার পেঁয়াজের পাপড়িগুলোকে আলাদা করে নিচ্ছি। আমি যে পরিমাণ রান্না করব, একটা বেগুন নিয়েছি আর এক টুকরো মাছ নিয়েছি, যাতে একটা পেঁয়াজই যথেষ্ট। এভাবে পেঁয়াজটাকে মোটা মোটা করে কেটে নিলাম। দেখুন বন্ধুরা, কত সস্তার মধ্যে অসাধারণ স্বাদের একটা রেসিপি তৈরি হতে চলেছে। পেঁয়াজটা কাটা হয়ে গেছে, এবার টমেটোটাকে আমি দুভাগা করে কেটে নিচ্ছি। এবারে একটা কড়াই বসিয়ে দিয়েছি, কড়াইটা বেশ গরম হয়ে গেছে যখন, তার ভেতর দিয়ে দিলাম 2 টেবিল চামচ মতো সর্ষের তেল। আজকে আমি রান্নাটা সর্ষের তেলেই করব। সর্ষের তেলে করলে পরে রান্নার স্বাদটা কিন্তু খুব ভালো আসবে। এবার আমি মাছটা ভাজতে দিয়ে দিলাম, আর সাইড দিয়ে বেগুনগুলোকেও ভাজতে দিয়ে দিচ্ছি। আমি একসঙ্গে বেগুন আর মাছটাকে ভাজতে দিয়ে দিয়েছি, আপনারা ইচ্ছে করে আলাদা আলাদা করেও ভাজতে পারেন। তাড়াতাড়ি হবে বলে আমি একসাথে দিয়ে দিলাম। একটু ঢাকা দিয়ে দিলাম, তাহলে তাড়াতাড়ি নরম হয়ে যাবে, ভাজাটাও তাড়াতাড়ি হয়ে যাবে। মিনিট 2 পরে আমি ঢাকাটা তুলে নিচ্ছি। দেখুন বন্ধুরা, আমার মাছটা কিন্তু অনেকটাই নরম হয়ে গেছে। আমি গ্যাসের ফ্লেমটা মিডিয়াম টু হাইতে রেখেছিলাম। এবার একটু উল্টো পাল্টে দেবো, বেগুন আর মাছটাকে একটু উল্টো পাল্ট করে দেবো। বেগুন ঢাকা দিয়ে রান্না করলে খুব তাড়াতাড়ি নরম হয়ে যায়, আর এক টুকরো মাছটাও কিন্তু বেশ নরম হয়ে গেছে। আবার একটু ভাজা ভাজা মতো করে নেব। আবারও একটু ঢাকা দিয়ে দিচ্ছি মিনিট খানেকের জন্যে। গ্যাসের ফ্লেমটা মিডিয়াম টু লোতে রেখেছি কিন্তু। দেখুন, দেখেই মনে হচ্ছে মাছটা কিন্তু আমার ভাজা হয়ে গেছে। এবার মাছটাকে আমি তুলে নিচ্ছি। বেগুনটা কিন্তু এখনও কাঁচা কাঁচাই আছে, এখনও পুরোপুরি ভাজা হয়নি। অল্প তেল দিয়েছি তো, এই জন্যে বেগুনটা ভাজতে একটু দেরি হবে, তাই বারবারে ওলট পালট করে এটাকে ভেজে নেব। বেশি তেল খাওয়া তো ভালো না, তবে আমি চেষ্টা করেছি অল্প তেলের মধ্যেই রান্নাটা করতে। আবারও ঢাকা দিয়ে দিচ্ছি একেবারে লো ফ্লেমে মিনিট 2 জন্যে। দেখুন, দেখেই মনে হচ্ছে এবার কিন্তু বেগুনটা একেবারে নরম হয়ে গেছে, বেশ নরম হয়ে গেছে। এবার আমি এটাকে তুলে নিচ্ছি। আপনারা যদি একটু বেশি তেল দেন তাহলে কিন্তু তাড়াতাড়ি বেগুনটা ভাজা হয়ে যাবে, তবে আমি আজকে খুব অল্প তেলে এটা রান্নাটা করব। বেগুনগুলোকে আমি তুলে রাখলাম। এবার কড়াইতে আরও 2 টেবিল চামচ মতো সর্ষের তেল দিয়ে দিয়েছি। তেলটা বেশ গরম হয়ে গেছে যখন, তখন আমি দিয়ে দিচ্ছি বেশ কয়েকটা শুকনো লঙ্কা। একটু ভেজে নেব শুকনো লঙ্কাটা। শুকনো লঙ্কাটা দিলে পরে কিন্তু খুব সুন্দর একটা ফ্লেভার আসে, আর তেলের মধ্যে শুকনো লঙ্কার ফ্লেভারটা কিন্তু চলে গেছে, খুব সুন্দর একটা গন্ধ বেরোচ্ছে। এবার শুকনো লঙ্কাগুলোকে আমি তুলে রাখছি, পরে বলবো যে কখন আমি এই শুকনো লঙ্কাটা ব্যবহার করব। এবার গরম তেলেই দিয়ে দিলাম কেটে রাখা রসুনের কোয়াগুলো।
একটু ফ্রাই করে নিচ্ছি, নাড়াচাড়া করে একটু ফ্রাই করে নিচ্ছি। এখানে রসুনের পরিমাণটা একটু বেশি দেওয়ার চেষ্টা করবেন, তাহলে কিন্তু খুব স্বাদিষ্ট হবে রান্নাটা। একটু ভাজা ভাজা মতো হয়ে গেছে, রসুনটা যখন একটু কাঁচা ভাবটা চলে গেছে তখন আমি দিয়ে দিচ্ছি কেটে রাখা টমেটোটা। আবারও সব কিছু ভালো করে মিশিয়ে নিচ্ছি। আর দিয়ে দিলাম লবণ, 1/4 টেবিল চামচ মতো লবণ দিয়ে দিলাম, তাহলে টমেটোটা তাড়াতাড়ি নরম হয়ে যাবে। সব কিছু কিন্তু অনবরত নাড়তে হবে, নাহলে কিন্তু পোড়া লেগে যাবে। রসুনগুলো কিন্তু বেশ ভাজা ভাজা মতো হয়ে এসছে। টমেটোটা একটু ওলট পালট করে দেবো, তাহলে টমেটোটাও নরম হয়ে যাবে। এইভাবে নাড়াচাড়া করে করে আমি সবগুলো ভেজে নিচ্ছি। এবার দিয়ে দিলাম কেটে রাখা পেঁয়াজটা, দিয়ে সব কিছু আবারও ভালো করে মিশিয়ে নিচ্ছি। দেখুন বন্ধুরা, কত তাড়াতাড়ি কিন্তু রান্নাটা আমার কমপ্লিট হয়ে যাবে। ঢাকা দিয়ে দিলাম, তারও তাড়াতাড়ি হবে ঢাকা দিলে পরে। মিনিটখানেক ঢাকা দিয়ে রাখলাম। দেখুন, দেখেই মনে হচ্ছে টমেটোটা কিন্তু বেশ নরম হয়ে গেছে। সব কিছু একটু নাড়াচাড়া করে ভালো করে মিশিয়ে নেব। টমেটোটা একটু খুন্তি দিয়ে কেটে কেটে দিচ্ছি, তাহলে আরও তাড়াতাড়ি টমেটোটা গলে যাবে। এবার হাই ফ্লেমে আবারও খানিকক্ষণ একটু মশলাটাকে ভাজা ভাজা মতো করে নেব। দেখুন, এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি 1/4 টেবিল চামচ মতো হলুদের গুঁড়ো। এখানে মশলার পরিমাণটা খুবই কম লাগবে। আর দিয়ে দিলাম 1/4 টেবিল চামচ মতো লঙ্কার গুঁড়ো। আমি শুকনো লঙ্কা ভেজে রেখেছি, সেটা দেবো, ওই জন্য লঙ্কার গুঁড়োটা একটু কমই দিলাম। তবে আপনারা নিজেদের পছন্দ মতো ঝাল দেবেন। তবে এই রান্নাটা একটু ঝাল ঝাল খেতে কিন্তু বেশ ভালো লাগবে। আবারও সব কিছু ভালো করে মিশিয়ে নিচ্ছি, নিয়ে অনবরত কিন্তু নাড়তে হবে। দেখুন, আস্তে আস্তে কিন্তু মশলার গা থেকে তেল বেরোতে শুরু করে দিয়েছে। অনবরত কিন্তু নাড়তে হবে, বেশ ভাজা ভাজা মতো করে নিতে হবে। এবারে আমি যে বেগুনগুলোকে ভেজে তুলে রেখেছিলাম তার থেকে খোসাগুলো বাদ দিয়ে দিচ্ছি। হাত দিয়ে চাপ দিলেই কিন্তু খোসাগুলো ছাড়ানো হয়ে যাবে। বেগুনটা বেশ গরম আছে, তাই একটু হাতে ছাকা লাগছে আমার। আস্তে করে বেগুনের সব খোসাগুলো আমি বাদ দিয়ে দেব, ফেলে দেব, দিয়ে ভেতরের অংশটা আমি নিয়ে নিচ্ছি। এবারে পুরো বেগুনটাকে আমি দিয়ে দিলাম কড়াইয়ের ভেতরে। সমস্ত খোসাগুলো বাদ দিয়ে দিয়েছি, কড়াইয়ের ভেতরে দিয়ে দিলাম, দিয়ে আবারও সব কিছু ভালো করে মিশিয়ে নিচ্ছি। অনবরত কিন্তু নাড়তে হবে, সব কিছু ভালো করে মিশিয়ে নিতে হবে। এখানে আর কোনো কাজ নেই, শুধু অনবরত কিন্তু নাড়তে হবে, নাহলে কিন্তু পোড়া লেগে যাবে। এবারে যে মাছটা ভেজে রেখেছিলাম সেই মাছের থেকে কাঁটাটা বার করে আমি মাছটাকে আমি দিয়ে দেব। বন্ধুরা, রেসিপিটা ভালো লাগলে পরে একটা লাইক করবেন, আর কমেন্ট করে জানাবেন যে আপনাদের কেমন লাগছে। অবশ্যই শেয়ার করবেন বন্ধুবান্ধব আত্মীয় স্বজনের কাছে, এটাই আমার একান্ত রিকোয়েস্ট আপনাদের কাছে। সমস্ত কাঁটাগুলোকে কিন্তু বার করে নিয়েছি। আর যে শুকনো লঙ্কাগুলো ভেজে রেখেছিলাম ওগুলোকেও একটু ভেঙে নিচ্ছি। ভাজা শুকনো লঙ্কা দিলে পরে কিন্তু রান্নার টেস্টটা বহুগুণ বেড়ে যাবে। এই জন্যে গুঁড়ো লঙ্কা কম দিয়ে ভাজা শুকনো লঙ্কাটাই আমি বেশি পরিমাণে দিচ্ছি। দেখুন বন্ধুরা, এখন কিন্তু আমি শুধু মাছটাই দিচ্ছি, দিয়ে সব কিছু আবারও ভালো করে মিশিয়ে নিচ্ছি। অনবরত কিন্তু কষাতে হবে, অনবরত নাড়তে হবে, নেড়ে নেড়ে এটাকে একেবারে শুকনো শুকনো কষা কষার মতো করে নিতে হবে। অসাধারণ টেস্টি রেসিপিটা তৈরি হয়ে গেল। বন্ধুরা, যারা আজকে আমার চ্যানেলে প্রথম দিন তাদেরকে রিকোয়েস্ট করবো আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করার জন্যে। আর যদি ফেসবুক থেকে দেখেন তাহলে রিকোয়েস্ট করবো আমার পেজটা ফলো করার জন্যে। দেখুন বন্ধুরা, কি সুন্দর একটা রেসিপি তৈরি হয়ে যাচ্ছে। এক টুকরো মাছ দিয়ে যে এত অসাধারণ স্বাদের একটা রেসিপি তৈরি হতে পারে আপনারা না দেখলে বিশ্বাসই করতে পারবেন না। এবার ভেজে রাখা শুকনো লঙ্কাটাকেও দিয়ে দিলাম বেশ খানিকটা ধনেপাতা কুচি। আবারও সব কিছু ভালো করে মিশিয়ে নিচ্ছি। আরও মিনিটখানেক ভালো করে মিশিয়ে নিচ্ছি। অবশ্যই খেয়াল রাখবেন যাতে পোড়া না লেগে যায়, পোড়া লেগে গেলে কিন্তু সমস্ত রান্নাটাই বাজে হয়ে যাবে।
দেখুন আমার রান্নাটা হয়ে গেছে, গ্যাসের ফ্লেমটা অফ করে দিয়েছি। এবার একটা সার্ভিং প্লেটে আমি সার্ভ করে দিচ্ছি। দেখুন বন্ধুরা, ভাবা যায় যে এক টুকরো মাছ দিয়ে পুরো পরিবারের জন্যে ডিনার রেসিপি কিংবা লাঞ্চ রেসিপি। এটা আপনারা ভাত দিয়েও খেতে পারেন, রুটি লুচি পরোটার সাথেও খেতে পারবেন। অবশ্যই বাড়িতে একদিন বানাবেন, দেখুন দেখেই কিন্তু খেতে ইচ্ছা করছে। আমি সামনে থেকে দেখাচ্ছি কত সুন্দর দেখতে লাগছে। বাড়িতে গেস্ট এলেও আপনারা কিন্তু এই রেসিপিটা বানিয়ে দিতে পারেন গরম ভাতের সাথে। আহা, এক থালা ভাত কিন্তু এটা দিয়েই খাওয়া হয়ে যাবে। আমি তো খেতে বসে গেছি। আপনাদের বাড়িতে ফ্রিজে এক টুকরো মাছ আছে নাকি? তাহলে অবশ্যই রান্নাটা করে ফেলুন। অসাধারণ টেস্টি রেসিপিটা, এর স্বাদ কিন্তু জীবনেও ভুলতে পারবেন না। সকলে ভালো থাকুন এই কামনা করে ভিডিওটা শেষ করলাম।